हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय यूट्यूब चैनल मैथ वर्सेस मैथ। आज हमें क्लास टुएल्वर निर्दिष्ट समाकल प्रश्नमाला नाइने ये चैप्टारे परवर्ती नतून किस अंकने कथा बोलबो। जदि तुम्हारा भिडियो भलो लागे तब तुम अवश्य भिडियो के लाइक करते पर जरा हमारे चैने नतून आसो तरह अवश्य यह चैनल के सबसक्राइब कर दिए परवर्ती भिडियो नोटिफिकेशन पाँव बेल आइकन के प्रेस कर रखते पो। ताछाड़ा तुम्हारा जो क्लास टुएल्वर परिवर्तन प्रतिस्थापन पद्धति प्रश्नमाला सिक्स बी किंबा आंशिक समकलन प्रश्नमाला सेवन यह समस्त चैप्टर अंगगुल देखते चाओ तो हमारे आएक चैनल आज है मैथ वर्सेस मैथ टू से गए देखते पो तर लिंक तुम डेस्क्रिप्शन पे जा। तो चलो आज नतून किस शेखा जा। तो हमें यगे चैप्टर आठ चेसखाना पार्ट अपलोड करी उनचल्लिस नम्बर पार्ट। तो एर आगे पार्टो जो परपर देखते चाओ तो चैप्टर जो प्लेलिस्ट आए से प्लेलिस्ट लिंक तुम्हें डेस्क्रिप्शन पे जा। आज शुरू कर आठचल्लिस अंक कि इंडिकेशन जिरो टू पाई बाई टू वाई स्क्वायर डिएक्स एर जखने वाई कल सैन एक्स एर भैलू हमको बार करते हैं। ठीक है, तेल फार्ष्ट पहले हमें ये जो दिए लिखे नहीं समान इंटीग्रेशन जिरो टू पाई बाई टू एबारे बोले दिए वाई समान सैन एक्स तब वाइर जगह तुम सैन एक्स लिखे दाओ तेल वाई स्कोर आज सैन एक्सर स्कोर दैट इज सैन स्कोर एक्स बोलते डिएक्स एटे तुम आलदा भावे आगे इंटीग्रेशन कर दाओ उइथआउट लिमिट छाड़ा अत इंटीग्रेशन सैन स्कोर एक्स डिएक्स एर भैल्यू हमें बार करब समान इंटीग्रेशन इस साथ एक टू गुण करो के भाव करते हैं प्रथम दिक्कत भिडियो तुम्हारा जेने जेहतु टू एक एक्सट्रा गुण करस कर बारे एक हाफ गुण कर दीते हैं समान समान हाफ इंटू इंटीग्रेशन टू साइन स्क्वायर एक्स मैं कि वन माइनस कॉस टू एक्स डिएक्स एम कि करब प्रत्येक पार्टे हमें आलदा आलदा भाव इंटीग्रेशन कर देव समान समान तेल क्यों लिखब हाफ इंटू थार्ड ब्रैकेटर मध्य इंटीग्रेशन वन डिएक्स मैंने कि शुद्ध डिएक्स बोलते पर माइनस इंटीग्रेशन कॉस टू एक्स डिएक्स ओके तेल समान समान हमें कत पासी हाफ इंटू थार्ड ब्रैकेटर मध्य इंटीग्रेशन डिएक्स मैंने कि शुद्ध एक्स माइनस और इंटीग्रेशन कॉस टू एक्स डिएक्स मैंने कत साइन टू एक्स बाय टू प्लस सी और इंटीग्रेशन कमप्लीट हो गए। एबार्क करब लिमिटे बसिए निर्दिष्ट समकल कर देव अतए जिरो टू पाई बाई टू साइन स्क्वायर एक्स डिएक्स समान कथा कन्स्टेंट टर्म के बाद बाकी जिस लिखे दाओ तेल हाफ इंटू थार्ड ब्रैकेट मध्य एक्स माइनस साइन टू एक्स बाई टू जेहतु तुम्हारा हाफ कन्स्टेंट बाहरे थको लिमिटे कार माथे जाए जिनिसटार माथाय अपार लिमिट कत पाई बाई टू लोअर लिमिट जिरो समान समान हाफ इंटू थार्ड ब्रैकेट दिए सेकेंड ब्रैकेट फार्ष्ट अफ अल अपार लिमिट बसा एक्सर जगह पाई बाई टू माइनस साइन टू इंटू एक्सर जगह पाई बाई टू बाय टू अपर लिमिट बसे गल माइनस एबार लोअर लिमिट एक्स जगह जिरो जिरो माइनस साइन टू इंटू जिरो मैं कि जिरो बाय टू ओके समान समान कत पासी हाफ इंटू थार्ड ब्रैकेट दिए सेकेंड ब्रैकेटर मध्य पाई बाय टू माइनस एखान टू टू कटे जा साइन पाई बाय टू माइनस एबार देखो जिरो माइनस साइन जिरो कत है जिरो तेल जिरो बाय टू मैं कि यहाँ जिरो तेल समान समान हाफ इंटू थार्ड ब्रैकेटर मध्य एबार देखो एखे पाई बाई टू पासी और साइन पाइर भैल्यू कत है जिरो तेल माइनस जिरो बाई टू तेल जिरो ही है और यहाँ तो जिरो तेल टोटल बद पड़े जाए तुम ओवरऑल कत पाच हाफ इंटू पाई बाई टू दैट इज पाई बाई फोर है अंकर अन्सार। ठीक है, तो यार चलो नेक्स्ट अंक जा। उनपचास कि बोलो इंडिकेशन माइनस ए टू एक्स स्क्वायर वाई डिएक्स एर भैल्यू हमको बार करते हैं जखने एक्स स्क्वायर प्लस वाई स्क्वायर इक्वल टू ए स्क्वायर और वाई ग्रेटर दैन इक्वल टू जिरो। एबार देखो एखे एक्सर सपेक्षे इंडिकेशन हेल्ले समस्त जिसके एक्सए कन्वर्ट करब दैट इज एखे एक्स स्क्वायर आज असुविधा नहीं वाइटे एक्सए कन्वर्ट करब कि करब ये रिलेशन दिए एक्सर वायर मध्य एखान वाइटे एक्सए कन्वर्ट कर। ठीक है, एक्स स्क्वायर प्लस वाई स्क्वायर इक्वल टू ए स्क्वायर लेखान दिए कि बोलते परि बा वाई स्क्वायर इज इक्वल टू ए स्क्वायर माइनस एक्स स्क्वायर तेल बा वाई इज इक्वल टू शुद्ध अंडर रूट ए स्क्वायर माइनस एक्स स्क्वायर क्यों नेगेटिव टर्म निलाम ना कारण कि हमें क्वेश्चन ये दिए जेहेतु वाई ग्रेटर दैन इक्वल टू जिरो तेल वायर मान जिरो जिरो थे बड़ो दैट इज पॉजिटिव से जो हमें एखे नेगेटिव वैल्यूट नहीं शुद्ध पॉजिटिव वैल्यूट नहीं। ठीक है, तेल एब चलो वायर जगह आप लिखे देव ये जिनिसटा ओके समान समान इंटीग्रेशन माइनस ए टू एक्स स्क्वायर इंटू अंडर रूट ए स्क्वायर माइनस एक्स स्क्वायर डिएक्स। ठीक है, एबारे पुट करब एखे एक्स इक्वल टू ए साइन थीटा। ठीक है, तेल पुट एक्स इक्वल टू ए साइन थीटा पुट एक्स इज इक्वल टू ए साइन थीटा तेल एबार ओ दिखे अवकल दाओ तेल
বা জি অফ এক্স ইজ ইকুয়াল টু জি অফ এ সাইন থিটা বলতে পারি। তাহলে এবার এটাকে আমি লিখতে পারি জি বাই ডি এক্স অফ এক্স, তাহলে এখানে আমি জি এক্স এক্সটা নিয়েছি, তাহলে ব্যালেন্স করার জন্য উপরে একটা জি এক্স লিখেছিলাম, আর এখানে আমি লিখতে পারি জি বাই ডি থিটা অফ এ সাইন থিটা। ঠিক আছে, তাহলে জি থিটা এক্সটা নিয়েছি, তাহলে ব্যালেন্স করার জন্য উপরে একটা জি থিটা গুণ করে দিলাম। তাহলে এখানে আমি কী পাচ্ছি, জি বাই ডি এক্স অফ এক্স মানে কি ওয়ান, ওয়ান জি এক্স মানে কি শুধু জি এক্স বলতে পারি, ইজ ইকুয়াল টু, আর এখানে কত পাচ্ছি জি বাই ডি থিটা এ সাইন থিটা কত দেয়, এ কস থিটা জি থিটা। ওকে, তাহলে আমি পেয়ে গেলাম এক্স ইকুয়াল যদি এ সাইন থিটা হয় তাহলে জি এক্স ওয়ান কত হচ্ছে, এ কস থিটা জি থিটা। ঠিক আছে, তো চলো এবার এখানে আরেকটা জিনিসও আমাকে দেখতে হবে। আচ্ছা, আগে এটা লিখে নিয়ে আমি বলছি, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এক্স মানে কত, এ সাইন থিটা, তাহলে এখানে হবে এ সাইন থিটার হোল স্কোয়ার ইন্টু আন্ডার রুট এ স্কোয়ার মাইনাস এবার এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটা হবে, বা তুমি এক্সটাও দিতে পারো এ সাইন থিটার হোল স্কোয়ার। আর জি এক্স মানে কত পেয়েছো তুমি, এই যে এ কস থিটা জি থিটা, তাহলে এ কস থিটা জি থিটা। এবার দেখো তোমাকে একটা জিনিস বুঝতে হবে, এখানে এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করেছিলাম, তার জন্য এখানে করার কথা বলছিল, সেজন্য এখানে লিমিট ছিল এক্সের সাপেক্ষে, কিন্তু এখানে অলরেডি জি থিটা চলে এসে, তার মানে কি এটাকে এবার আমি থিটার সাপেক্ষে ইন্টিগ্রেশন করছি, তাহলে এখানেও তাহলে লিমিটটা কার থাকবে, থিটার লিমিট থাকবে। তাহলে এখান থেকে এখন আমরা কী করবো, এক্স থেকে লিমিটটিকে থিটায় কনভার্ট করবো, কীভাবে দেখে নাও। তাহলে এক্সের আপার লিমিট কত আছে, তাহলে এ লিখলাম, আর লোয়ার লিমিট কত আছে মাইনাসে, তাহলে মাইনাসে। ঠিক আছে, এবার এই রিলেশন থেকে আমরা কনভার্ট করবো এক্স থেকে থিটায়। তাহলে এবার এক্সের জায়গায় এ বসাও প্রথমে, তাহলে এখানে যদি এ বসাও তাহলে সাইন থিটা সমান কত পাবে, ওয়ান, কারণ কি এই এ আর এ উঠে হবে, তাই যে সাইন থিটা ইকুয়াল টু ওয়ান পাবো, তাহলে থিটা সমান কত, পাই বাই টু, তাহলে এই পাই বাই টু। এবার এক্সের যে কত বসাবে মাইনাসে, তাহলে মাইনাসে যদি বসাও তাহলে এ এ উঠে হবে, তাহলে সাইন থিটা সমান কত পাবো, মাইনাস ওয়ান, তাহলে কত পাবো, মাইনাস পাই বাই টু। মুখ্য মানের জন্য আমরা করছি, তাহলে এখানে থিটা লিমিটটা তাহলে কিসে থেকে কিসে কনভার্ট হবে, যখন এ ছিল তাহলে এর পরিবর্তন কত লিখবো, পাই বাই টু, তাহলে ওপরে যাবে তোমার পাই বাই টু, যেখানে নিচে ছিল মাইনাসে, তাহলে মাইনাসের নিচে কত যাবে, পাই বাই টু। ঠিক আছে, এবার এর ভ্যালুটা আমাকে করতে হবে, তো চলো ফার্স্ট অফ অল আমরা এটাকে লিমিট ছাড়া অনির্দিষ্ট সমাকল করে নিই, তারপর লাস্টে ভ্যালুটা বসাবো লিমিটের। ওকে, দেখো ফার্স্ট অফ অল আমরা এটার ভ্যালুটা বার করছি, সমান সমান ইন্টিগ্রেশন, এটাকে লিখতে পারি এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটা ইন্টু আন্ডারটার মধ্যে এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটা ইন্টু কত পাচ্ছ, এ কস থিটা জি থিটা, সমান সমান ইন্টিগ্রেশন এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটা ইন্টু আন্ডারটার মধ্যে, এবার দেখো এ স্কোয়ার কমন নাও রুটের মধ্যে, তাহলে কী পাবে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটা ইন্টু এ কস থিটা জি থিটা, সমান সমান ইন্টিগ্রেশন এ স্কোয়ার সাইন স্কোয়ার থিটা ইন্টু, এবার দেখো রুটের ভিতর থেকে এ স্কোয়ার যদি বেরিয়ে আসে তাহলে এ বেরোবে শুধু, আর আন্ডার রুট ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটা, তার মানে কী বলতে পারি আন্ডার রুট কস স্কোয়ার থিটা, আচ্ছা এক লাইন লিখে দিচ্ছি, আন্ডার রুট কস স্কোয়ার থিটা ইন্টু এ কস থিটা জি থিটা, সমান সমান ইন্টিগ্রেশন। এবার দেখো এ স্কোয়ার এ আর এ, তাহলে এটাও এ দুটো গুণ করলে এ স্কোয়ার, আর এখানে এ স্কোয়ার, তাহলে এ টু দি পাওয়ার ফোর ইন্টু সাইন স্কোয়ার থিটা ইন্টু, এবার কস স্কোয়ার থিটা রুট থেকে বেরোলে শুধু কস থিটা, আর এ পাশে একটা কস থিটা আছে জি থিটা। ওকে, এবার এই ক্যালকুলেশনটা করো, সমান সমান পুরো স্টেপ বাই স্টেপ আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ঠিক আছে, তাহলে এ টু দ্য ফোর তোমার কনস্ট্যান্ট বাইরে চলে যাবে ইন্টিগ্রেশন। এবার দেখো সাইন স্কোয়ার থিটা ইন্টু কস থিটা ইন্টু কস থিটা কী হয়, কস স্কোয়ার থিটা জি থিটা। এবার এর সাথে আমি একটা ফোর গুণ করবো, কত গুণ করবো, ফোর, তাহলে এই ফোর গুণ করলাম, তাহলে ফোরটিকে ব্যালেন্স করার জন্য বাইরে একটা ওয়ান বাই ফোরও গুণ করতে হবে। ওকে, কেন ফোর গুণ করলাম এক্ষুনি তোমরা বুঝতে পারবে, সমান সমান তাহলে এখান থেকে লিখতে পারি এ টু দি পাওয়ার ফোর বাই ফোর ইন্টু ইন্টিগ্রেশন ফোর সাইন স্কোয়ার থিটা ইন্টু কস স্কোয়ার থিটা, এটাকে লিখতে পারবো আমরা টু সাইন থিটা ইন্টু কস থিটা তার হোল স্কোয়ার জি থিটা, লিখতে পারবো, অবশ্যই লিখতে পারবো, কারণ কি টু ইন্টু সাইন থিটা ইন্টু কস থিটা হোল স্কোয়ার করলে তো ওপরটা পেয়ে যায়। এবার আমাদের ফর্মুলা আছে কি টু সাইন থিটা ইন্টু কস থিটা সমান কী হয়, সাইন টু থিটা, তাহলে এটাকে লিখে দাও সমান সমান এ টু দি পাওয়ার ফোর বাই ফোর ইন্টিগ্রেশন সাইন টু থিটার হোল স্কোয়ার জি থিটা, তাহলে সমান সমান এ টু দি পাওয়ার ফোর বাই ফোর ইন্টিগ্রেশন, এটাকে লিখতে পারি আমি সাইন স্কোয়ার টু থিটা জি থিটা। এবার এর সাথে আবার আমি টু গুণ করবো, ঠিক আছে, তাহলে টু গুণ করলাম, টু গুণ করেছি, তাহলে ব্যালেন্স করার জন্য বাইরে একটা ওয়ান বাই টু গুণ করতে হবে, গুণ করে দিলাম। এবার কেন আমি টুটা গুণ করলাম, কারণ আমাদের ফর্মুলা জানা আছে, কী ফর্মুলা দেখে নাও, তাহলে সমান সমান এখন এটা হয়ে যাচ্ছে তোমার কত, এ টু দি পাওয়ার ফোর বাই এইট ইন্টিগ্রেশন, এবারে কী ফর্মুলা বললাম,
আমরা জানি কি টু সাইন স্কোয়ার থিটার সমান ওয়ান মাইনাস কস টু থিটা, তাহলে টু সাইন স্কোয়ার থিটার পরিবর্তে কত আছে টু থিটা, তাহলে এখানে যদি তুমি থিটার জায়গায় টু থিটা লেখো তাহলে এখানেও তোমার থিটার জায়গায় কত লিখতে হবে টু থিটা, তাহলে কী হবে টু সাইন স্কোয়ার টু থিটা মানে কী হবে ওয়ান মাইনাস কস ফোর থিটা, তা লিখছি তাহলে এটার পরিবর্তে কত লিখবো ওয়ান মাইনাস কস ফোর থিটা ডি থিটা। ওকে, এবার প্রত্যেকটা পার্টের আমি আলাদা আলাদাভাবে ইন্টিগ্রেশন করে দেবো। তো জিনিস আমি বলতে যাচ্ছি সমান সমান এ টু দি পাওয়ার ফোর বাই এইট, থার্ড ব্র্যাকেট দাও ইন্টিগ্রেশন ওয়ান ডি থিটা, তার মানে কি শুধু ডি থিটা বলতে পারো, মাইনাস ইন্টিগ্রেশন কস ফোর থিটা ডি থিটা। ওকে, তাহলে সমান সমান এ টু দি পাওয়ার ফোর বাই এইট, থার্ড ব্র্যাকেট, তাহলে থিটা এটিকে ইন্টিগ্রেশন করলে থিটা মাইনাস আর কস ফোর থিটা ডি থিটা ইন্টিগ্রেশন করলে কত পাবো সাইন ফোর থিটা বাই ফোর, তাহলে সাইন ফোর থিটা বাই ফোর প্লাস সি। এটা হয়ে গেলো আমরা অনির্দিষ্ট সমকল, এবার আমরা লিমিট বসিয়ে নির্দিষ্ট সমকলটা করিয়ে নেবো। তাহলে এখন এটি ইকুয়াল টু কত লিখবো সমান সমান এ টু দি পাওয়ার ফোর বাই এইট, থার্ড ব্র্যাকেট দিয়ে থিটা মাইনাস সাইন ফোর থিটা বাই ফোর, আপার লিমিট কত যাবে পাই বাই টু, লোয়ার লিমিট কত মাইনাস পাই বাই টু। ঠিক আছে, তাহলে সমান সমান এবার বসিয়ে দাও, তাহলে এ টু দি পাওয়ার ফোর বাই এইট, থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথমে আপার লিমিট বসাও থিটার জায়গায় পাই বাই টু, মাইনাস সাইন ফোর ইন্টু পাই বাই টু বাই ফোর বসে গেল, মাইনাস এবার লোয়ার লিমিট থিটার জায়গায় মাইনাস পাই বাই টু, মাইনাস সাইন, দেখো ফোর ইন্টু মাইনাস পাই বাই টু, তাহলে মাইনাস ফোর ইন্টু পাই বাই টু লিখতে পারি কোনো অসুবিধা নেই, বাই কত ফোর, তাহলে সমান সমান এ টু দি পাওয়ার ফোর বাই এইট, থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পাই বাই টু মাইনাস, এখান থেকে তুমি কত পাবে দুই দুগুণে চার, দ্যাট ইজ সাইন টু পাই বাই ফোর মাইনাস, যেটা তুমি লিখতে পারো মাইনাস পাই বাই টু, মাইনাস সাইন এখানে তাহলে কত পাবে মাইনাস টু পাই বাই ফোর। ওকে, তাহলে আমরা একটা ফর্মুলা কি জানি যে সাইন সাইন কে পাই ইজ ইকুয়াল টু জিরো, যেখানে কে সমান কি অখণ্ড সংখ্যা। ঠিক আছে, কে সমান কি অখণ্ড সংখ্যা আমরা এটা জানি, তো তাহলে সেই ফর্মুলা ইউজ করে এবার দেখো কী করছি, দেখো তাহলে সমান সমান এ টু দি পাওয়ার ফোর বাই এইট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পাই বাই টু মাইনাস, এবার দেখো সাইন কে পাই, কে মানে অখণ্ড সংখ্যা, টু তো তোমার অখণ্ড সংখ্যা, তাহলে এটার ভ্যালু কত হবে জিরো, তাহলে জিরো বাই ফোর মানে জিরো, মাইনাস মাইনাস পাই বাই টু মাইনাস, এবার এখানে দেখো সাইন কে পাই, কে যে এখানে কত হচ্ছে মাইনাস টু, মাইনাস টু তো তোমার অখণ্ড সংখ্যা, তাহলে এটারও ভ্যালু কত হবে জিরো, তাহলে জিরো বাই ফোর মানে জিরো। ওকে, তাহলে তুমি ওভারঅল কত পাচ্ছ সমান সমান এ টু দি পাওয়ার ফোর বাই এইট ইন্টু, এখান থেকে তুমি পাবে পাই বাই টু মাইনাস জিরো বাদ দাও, তাহলে মাইনাস মাইনাস প্লাস পাই বাই টু, দ্যাট ইজ পাই বাই টু প্লাস পাই বাই টু মানে কি শুধু পাই, তাহলে পাই এ টু দি পাওয়ার ফোর বাই এইট, তো এটা হবে এই অঙ্কের অ্যান্সার। ঠিক আছে, আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো, নেক্সট ভিডিও আবার পরবর্তী নতুন কিছু অঙ্ক নিয়ে কথা হবে, থ্যাংকস ফর ওয়াচিং।